হ্যালো বন্ধুরা, দেখো টিফিন বানাচ্ছে হাজবেন্ড। এখন টিফিন দেবে, দাও। देखो ये नाव ये जगह नाव, ये देखो ये पिए का पानी है। सब्जी, ये पिए का पानी दिएছে। হ্যাঁ। দেখেছেন? এ গরম গরম गरम गरम গরম গরম गरम गरम গরম গরম নরম নরম রুটি বানাচ্ছে আর আমি খাবো খাটে বসে বসে। এ দেখো খাটে বসে গেলাম। महारानी মহারানী কি কি महारानी মহারানী, মহারাজাটাকে मरा तो मरे से এটা বেশি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, উনি বানাচ্ছে আর আমি খাবো। ওহো ওহো ওহো, কি দারুণ না, কি দারুণ না, কি মজা মজা। आई एम बाबूजी বাবুচি বাবুচি, আই এম বাবুচি, তাহলে বাবুচি माला टूटी नहीं মাথার টুপি নেই। বাবুচির মাথায় টুপি থাকতে হয়, ওনার মাথায় টুপি নেই, উনি বাবুচি। আর আমি হলাম মহারানী, মহারাজা আছে। मरे আচ্ছা ওকে, কে নেই। हम्म। তো বন্ধুরা টিফিনটা করে নিই। হাজব্যান্ডের রাতের টিফিন উনি বানাবে আর আমরা খাবো। ও ও, উনি আজকে ছুটি, উনি আজকে যাননি, উনি अलग बना के रोटी কর্মক্ষেত্রে যাননি, তাই আমাদের কর্মে লেগে গেলেন। আরে জল এখানে রাখতাটা ठीक है इसे कर दस ना मेरे भैया का हां ছিড়ে দাও ছিড়ে দাও। কথা বলবে না। तेरे दी खाई সবাই তো খেতে বলছে না এই দিদি বাবা সুন্দর করে বাবা সবজিটা দারুণ হয়েছে গো। এই বলো মা আমার টাইপটা কেমন কেন? হ্যাঁ হোটেল দারুণ হয়েছে যার জন্য সবজি হলো একটা কড়াইতে, আমারটা মনে হয় আমারটার থেকে নেস কেন, আমারটা সবজিটা স্বাদ আরও বেশি, তোরটা দারুণ কম হয়েছে। মায়ের ছোঁয়া লাগলে দাম ও মায়ের ছোঁয়া লাগলে না, বুঝছেন? এরকম কমেডিয়ান আমাদের বাড়িতে, মানে এত কিছু আছে না, আমার থেকে নিতে হবে, ওর এটা স্বভাব। মানে একটু মজা করুন, জোকস জোকস করুন। দাও এটা আমার। হ্যাঁ হ্যাঁ গরম গরম, ও গরম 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 গরম। বেশি গরম বেশি গরম। গরম ধরতে পারি না, আর খেতে গেলে এরকমই খাওয়া, গরম গরম খাও। মাথার মধ্যে কই সই সবজির মধ্যে সই স্ত্রীর মধ্যে মামা হ্যাঁ স্ত্রীর মধ্যে মামা কি বলেছে? কি বললো কি বললো? এই ভাষটা আমি শুনলাম, মাছের মধ্যে কই, এবারে সবজির মধ্যে সই, স্টির মধ্যে মামা। এই ভাষটা আমি শুনলাম।
ভালো কমেডি করতে পারি করো। মাই হাজব্যান্ড ইজ কমেডিয়ান ম্যান। গরম আর শীতের মধ্যে গরম গরম সবজি খাওয়া। মাছের মধ্যে মাগুর, মাছের মধ্যে জাগুর, সুজা শিং জাগুর মাগুর কই। মাছের মধ্যে জাগুর, মাছের মধ্যে মাগুর, মিষ্টির মধ্যে মামা, সবজির মধ্যে হলো ছই। তাই তাই নাকি ওদিন সবজিটা এত স্বাদ হয়েছে। গাছ থেকে পেরে সঙ্গে সঙ্গে ছই দিয়ে চন্দন শুটকি দিয়ে রান্না করেছে। ওয়াও, দারুণ দারুণ হয়েছে, ভুলবার নয়। রুটি রুটি আরো খাবি? হ্যাঁ, টাটা সরা। হ্যাঁ, ফুলেছে গো রুটিটা। ধীরে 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 তরকারি তরকারি কারেন্টে বাড়ি রুটির মধ্যে গরম, ও কারেন্টে বাড়ি বাড়ে। আমাকে দাও। তার বাবা শুধু তোকে ভালোবাসে না, আমাকে ভালোবাসে। নিবি না? এটা এই রুটিটা ভালো ফুলেছে, খেতে খুব টেস্টি হবে। ফুটবলের মতো ফুলেছে, ফুটবলের মতো। ও ভাই ভাই ও ভাই ও ভাই তরকারি যাও যাও আমার তো কেন যাও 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 এরকম করে না। রুটিটা হ্যাঁ পুরা যাবে, পুরে গেলে স্বাদ লাগবে না কিন্তু খেতে। নামান নামান রুটি নামো। তরকারি তরকারি ওই তো না তো, সব একসাথে হলে কি হবে? মানুষ একজন তিনজন সেবা দিচ্ছে, একদিকে বানাচ্ছে একেবারে দিচ্ছে, কিভাবে হবে বল? একজন বানাচ্ছে আর তিনজন খাচ্ছি বসে বসে। সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা রাবাদা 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 তরকারি না আমার আমার লাগবে না, আমার না লাগবে না। না আমার রুচি নেই গো, কীভাবে খাই বলো? আমার একদম রুচি নেই। বাবা বাবা কি জানি কানে কানে বলে এসেছে।
প্লিজ এনে খাটতো না খাতে দাও গরম এই যে বললে মরিচ করো আর কি করছে না বলো খাবো না তো না খাবো না আসলে গরম গরম খাওয়া যায় তো বেশি একদিকে নামালে একদিকে খেলে খাওয়াটা যাওয়া বেশি ওয়াও চালা ও গরম গরম ও পকেট পকেট ইন মাই পকেট এটা পকেট রুটি বানিয়েছে ওই 20 টাকা 20 টাকা না পকেটটার মধ্যে হ্যাঁ তোর বাবা পকেট রুটি বানিয়ে দিয়েছে আমাকে মা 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 পেটটা ভরে গেল তুমি আস্তে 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 নিচে দিয়ে roll guys কি ঘুমে গেলে গেলি খাইতে খাইতে পেট পেট ভর্তি হয়েছে আর পারছি না পেট ভরে গেছে বেশি ও এটা খেলে আরো অবস্থা খারাপ হবে হাজব্যান্ড টিফিন বানিয়ে দিল আর আরাম করে খাটিয়ে বসে খেয়ে নিলাম সেই স্বাদ বন্ধুরা এই দেখো খাওয়া কমপ্লিট এখন হাজব্যান্ড বানাবে তারপর উনি সেবা করবেন আর উনি আমাদেরকে আগে সেবা দিয়ে দিলেন খেয়ে নিলাম সেই স্বাদ ছেলে খাচ্ছে এদিক দিয়ে মেয়ে খাচ্ছে এদিক দিয়ে আমি খাচ্ছি আর হাজব্যান্ড এখন বানাবে তারপর খাবে এরকম বুঝুন কিরকম হাজবেন্ড মাই সুইট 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 সো সুইট হাজবেন্ড তো বন্ধুরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করবো যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবে ঠিক আছে টাটা বাই বাই
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।